টয় ট্রেন একটি ছোট্ট ইঞ্জিন, দুটো ছোট্ট কামরা, 2 ফুটের ন্যারো গেজ লাইন আর কিছু যাত্রী নিয়ে এই টয় ট্রেনের যাত্রা। দার্জিলিং হিমালয়ান রেলওয়েজ। আমাদের এই ছোট্ট টয় ট্রেনের সূচনা হয়েছিল 1879 টু 1881 সালে। 1880 সালে এই রেলের প্রথম যাত্রা শুরু হয় শিলিগুড়ি থেকে তিনদেরিয়া পর্যন্ত। ভাইসরয় লর্ড ল্যাটন এই ট্রেনের প্রথম যাত্রী ছিলেন। 4 জুলাই 1881 শিলিগুড়ি টু দার্জিলিংয়ের যাত্রা শুরু করে এই ট্রেন। কে না চড়েছে এই ট্রেনে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু, না জানি কত ঋষি মহিষীদের পদধূলি পড়েছে এই ট্রেনে। এরপর 70 দশকে এই টয় ট্রেনে তোলা শক্তি সামাঞ্জির সেই আরাধনা বইয়ের সেই প্রেম কাহিনী আর সেই গান, যা সব মানুষের কাছে টয় ট্রেনের এক আলাদা জায়গা করে নিয়েছে। 5 ডিসেম্বর 1999 ইউনাইটেড নেশন এডুকেশনাল, সায়েন্টিফিক অ্যান্ড কালচারাল অর্গানাইজেশন ইউনেস্কো এই টয় ট্রেনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করেন। এনজেপি থেকে এই টয় ট্রেন 7200 ফিট উপরে উঠে যায় অনেক পাহাড়, নদী, রাস্তা অতিক্রম করে। মোট 12টি স্টেশন, 6টি জিগজ্যাগ এবং 5টি লুপ অতিক্রম করে টয় ট্রেন মোট 7 ঘন্টা 30 মিনিট সময় নিয়ে পৌঁছে যায় দার্জিলিং। টোটাল 88 কিলোমিটার পাহাড়ি পথ এই ট্রেনকে অতিক্রম করতে হয়। যেতে যেতে তার প্রাকৃতিক শোভায় মুগ্ধ করে দেয় সবাইকে। তবে আর কি, চলুন শুরু করা যাক যাত্রাটা, সঙ্গে থাকুন। ঘড়ির কাঁটায় সকাল 9:50। আমরা এসে পৌঁছালাম আমাদের পূর্ব পরিকল্পিত সেই স্বপ্নের যাত্রা টয় ট্রেনের স্টেশনে। এখানে অর্থাৎ এনজেপি স্টেশনের 9 নম্বর স্টেশন থেকে এই টয় ট্রেন চলাচল করে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি 9 নম্বর স্টেশনে। স্টেশনের ঠিক সামনেই একটি ওয়েটিং রুম আছে, যেখানে আপনারা চাইলে বিশ্রাম করতে পারেন। তবে এই স্টেশনে কোনো বাথরুমের ব্যবস্থা নেই। টয় ট্রেনের টোটাল রেট চার্ট এবং টাইম টেবিল এখানে দেওয়া আছে। এই টয় ট্রেন আসতে গেলে আপনাদের প্রথমে এনজেপিতে নামতে হবে, যেখানে সব ট্রেনে দাঁড়ায় সেখানে নামতে হবে প্রথমে। তারপর ওখান থেকে এই ফ্লাইওভার ধরে 9 নম্বর প্ল্যাটফর্মে এলে এই টয় ট্রেন আপনারা পাবেন। দার্জিলিং হিমালয়ান রেলওয়েজ, নিউ জলপাইগুড়ি, ইউনেস্কো ঘোষিত এই রেলওয়ে, এবং এই রেলওয়েতেই ন্যারো গেজ লাইন দেখা যায়। ঘড়িতে সময় 10টা। সাইরেন বাজিয়ে একটু ঝিকঝিক আওয়াজ করতে করতে 2 ফুটের লাইন ধরে একটি ছোট্ট ইঞ্জিন 2টি কামরাকে টেনে নিয়ে প্রবেশ করলো এনজেপি স্টেশনে। দাঁড়িয়ে থাকা মানুষগুলির মন ভরে উঠল আনন্দে। সবাই যে যার মতো ফটো, সেলফি এবং উপভোগ করতে লাগলো। যেন মনে হচ্ছিল সামনে কোনো সেলিব্রিটি দাঁড়িয়ে আছে। ইঞ্জিন তার 2 কামরা থেকে বিচ্ছিন্ন হয়ে এগিয়ে চলল ঘুরপথে, কারণ এই ইঞ্জিনই আবার সামনে এসে যুক্ত হবে কামরার সঙ্গে এবং আমাদের নিয়ে যাবে দার্জিলিংয়ের পথে। এই ফাঁকে চলুন ট্রেনের ভেতরটা একবার দেখে নিই। এই ট্রেনে 2টি কামরা ছিল, একটি ফার্স্ট ক্লাস এবং আরেকটি ছিল চেয়ার কার। ফার্স্ট ক্লাসে মোট 30টি সিট ছিল। সিটগুলো ছিল 2টি করে পাশাপাশি। আর এসি চেয়ার কারে মোট 15টি সিট ছিল এবং এই সিটগুলো ছিল 2টি করে পাশাপাশি একদিকে এবং একটি করে সিট একদিকে। তবে এই সিসি চেয়ার কারের সিটগুলো ফার্স্ট ক্লাসের সিটের থেকে অনেক বেশি আরামদায়ক ছিল এবং সিসি চেয়ার কার কামরা বাথরুমেরও ব্যবস্থা ছিল। আমি একবার আপনাদের বাথরুমটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে বেসিং আছে, একটা কোমোড আছে, একটা কল আছে এবং সামনে একটা আয়না আছে এবং হাত ধোবার জন্য এখানে সোপ দেওয়া আছে। তো এই ছিল টোটাল এই ট্রেনের সিটের অ্যাকোমোডেশন। টয় ট্রেন দাঁড়িয়ে আছে আর ইঞ্জিনটা এসে তার সামনে এবার লেগে যাবে এবং তারপরে আমাদের টয় ট্রেন এখান থেকে আস্তে আস্তে যাবে তার গন্তব্যের দিকে, সেই রূপসী दार्जिलिंग पथे। और सामने एक भैया है जो टॉय ट्रेन को रुकवाना चाह रहा है, टॉय ट्रेन को रुकवाना चाह रहा है हिमालयान टॉय ट्रेन। লোকেরা সেই সময়টিকে খুব উপভোগ করেছিল যে যার মতো করে, আর আমি খুব এক্সাইটেড ছিলাম এই টয় ট্রেনে যাত্রা করার জন্য। টয় ট্রেনকে বগির সঙ্গে টয় ট্রেনের ইঞ্জিনকে যুক্ত করে দিল। এইবার আমাদের টয় ট্রেন এগিয়ে যাবে দার্জিলিংয়ের পথে।
আর এই হলো টয় ট্রেনের ভেতরের, যেখানে ড্রাইভার বসে টয় ট্রেনকে অপারেট করবে সেই কেবিন। যেন এক স্বপ্নের ফেরি, এক স্বপ্নের যাত্রা এই টয় ট্রেন। মাত্র একটা ছোট্ট ইঞ্জিন আর দুটো কামরাকে একসঙ্গে নিয়ে খুব ঝিকঝিক করতে করতে, হর্ন দিতে দিতে এই ছোট্ট ন্যারো গেজ লাইন 2 ফুটের এই লাইন ধরে এগিয়ে চলবে এই টয় ট্রেন। এই টয় ট্রেন করে দার্জিলিং যাওয়ার একটা অনুভূতি আলাদা। তো সঙ্গে থাকবেন, আমি পুঙ্খানুপুঙ্খ এই টয় ট্রেন কোথায় দিয়ে যাচ্ছে, কেমন করে যাচ্ছে, কিভাবে যেতে হয়, আর এতে গেলে কী বা মজা, তার সব কিছু জানাবো আপনাদের। 10টার সময় ছাড়ার কথা থাকলেও আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে 20 মিনিট দেরিতে, অর্থাৎ 10টা 20-তে এনজেপি স্টেশন থেকে তার যাত্রা শুরু করল দার্জিলিংয়ের পথে। কোনো কারণবশত সিগন্যাল না পাওয়ার জন্য আমাদের টয় ট্রেন এখানে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো লেট করেছিল এবং তারপরে এসে যাওয়ার সিগন্যাল পেয়েছিল। অনেক পরে সিগন্যাল দিয়েছে, এবার আমাদের ট্রেন ছাড়বে। সেই মহানন্দা ব্রিজের ওপর দিয়ে এগিয়ে যাচ্ছে। শিলিগুড়ি জংশনে আমরা দাঁড়িয়ে আছি। তো এবার আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে। শিলিগুড়ি থেকে এগিয়ে যাচ্ছি আমরা শুকনার পথে। শহরের রাস্তা ধরে ট্রেন এগিয়ে চলেছে তার গতিপথ ধরে, আর চারিপাশে কত লোক দাঁড়িয়ে এই টয় ট্রেন যাত্রাকে উপভোগ করছে, হাত নাড়ছে, টাটা করছে, বিদায় জানাচ্ছে। সাবধানে যান, যাত্রা যেন শুভ হোক। এনজেপি থেকে শিলিগুড়ির দূরত্ব হচ্ছে 8 কিলোমিটার, আর শুকনার দূরত্ব হচ্ছে 18 কিলোমিটার। আমাদের ট্রেন এখন শুকনার পথে আস্তে আস্তে এগিয়ে চলেছে। শহরের রাস্তাকে বিদায় জানিয়ে 2 ফুটের লাইনের ওপর দিয়ে মন্থর গতিতে চা বাগানের পাশ ধরে এগিয়ে চলল আজকে আমাদের সফর সঙ্গী। আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম শুকনাতে। এটা টয় ট্রেনের সেকেন্ড স্টেশন, 18 কিলোমিটার দূর এনজেপি থেকে। তো এই শুকনা স্টেশন। এখানে যদি কিছু কেনাকাটি করার থাকে এখান থেকে কেনাকাটিও করতে পারেন। এখানে নানান রকমের জিনিস পাওয়া যাচ্ছে। টয় ট্রেনের পরের স্টপেজ হচ্ছে রংটং। রংটংয়ের দূরত্ব এনজেপি থেকে 25 কিলোমিটার এবং সুকোনা থেকে 7 কিলোমিটার। আমরা এবার এগিয়ে চলেছি সুকোনা থেকে রংটংয়ের পথে। এরপরে আমরা পেরিয়ে গেছিলাম রংটং স্টেশন। কোনো কারণবশত সেদিনকে আমাদের টয় ট্রেন এই রংটং স্টেশনে দাঁড়ায়নি। ট্রেন এখন আমাদের পেছন দিকে যাচ্ছে ট্র্যাক চেঞ্জ করার জন্য। দেখুন এখান থেকে ট্র্যাক চেঞ্জ করবে। আমাদের গাড়ি এই পথ দিয়ে এসেছিল, এরপর এখান থেকে ট্র্যাক চেঞ্জ হওয়ার পর আমাদের গাড়ি আবার ওপরে পাহাড়ের ওপরে এবার ওঠা আরম্ভ করলো। টয় ট্রেনের পরের স্টেশন ছিল তিনদারিয়া। এনজেপি থেকে তিনদারিয়ার দূরত্ব ছিল 37 কিলোমিটার এবং রংটং থেকে দূরত্ব ছিল 12 কিলোমিটার। পাহাড়ি গ্রাম আর তার মধ্যে দিয়ে আমাদের ট্রেন এগিয়ে চলেছে। গাড়ি এখন পেছন দিকে যাচ্ছে ট্র্যাক চেঞ্জ করার জন্য।
এবার এই পেছন দিকে গিয়ে এই ট্যাগ দিয়ে গাড়ি ওপরে চলে যাবে। এই দেখুন এবার ট্র্যাকে ঢুকে যাচ্ছে গাড়ি আস্তে আস্তে, এই ঢুকে গেল। এবার গাড়ি ক্রমশ ওপর দিকে চলে যাবে। এই স্টপ, ট্রেন এবার সামনের দিকে আবার চলতে আরম্ভ করেছে। দার্জিলিং হিমালয়ান রেলওয়েজ। আর আমরা এখন দাঁড়িয়ে আছি তিনদারিয়ায়, আর আমাদের টয় ট্রেন এখানে দাঁড়িয়ে আছে। এখানে 1 মিনিট দাঁড়াবে। আমরা মোমোর অর্ডার দিয়েছি, মোমোটা আগে নিয়ে ট্রেনে ফিরতে হবে, কারণ এখানে 1 মিনিটই দাঁড়াবে। ট্রেন পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী প্রত্যেক স্টেশনেই অনেক কম সময় দাঁড়াচ্ছিল, কারণ এই টয় ট্রেন অলরেডি 1.5 ঘন্টার ওপরে লেট ছিল। তিনদারিয়া স্টেশন আমরা দাঁড়িয়ে আছি, আর আমাদের টয় ট্রেন এখানে দাঁড়িয়ে আছে। এখানে ওয়েটিং রুমের মধ্যে ওয়েটিং রুম, টয়লেট, টয়লেটের ব্যবস্থা আছে, ওয়েটিং রুম আছে। ট্রেন তিনদারিয়া স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। এবার তার পরের গন্তব্য গয়াবাড়ি। এনজেপি থেকে গয়াবাড়ির দূরত্ব ছিল 44 কিলোমিটার, আর তিনদারিয়া থেকে গয়াবাড়ির দূরত্ব ছিল 7 কিলোমিটার। তিনদারিয়া ছেড়ে আমরা আবার এগিয়ে যাচ্ছি আমাদের পরের ডেস্টিনেশনের দিকে। আর সঙ্গে আছে আমাদের এই বাহন, আজকের হিরো টয় ট্রেন। পাহাড় আর খাত এই দুটির পাশ দিয়ে আমাদের টয় ট্রেন এগিয়ে চলেছে আজকে আমাদের গন্তব্য দার্জিলিংয়ের পথে। গয়াবাড়ি আমাদের টয় ট্রেন এসে পৌঁছেছে গয়াবাড়ি স্টেশনে। এই গয়াবাড়ি স্টেশনের ট্রেন 1 মিনিটের মতো দাঁড়িয়ে আবার এগিয়ে গেছিল তার গন্তব্য দিকে। গয়াবাড়ি ছেড়ে আমাদের ট্রেন এগিয়ে চলল তার পরের গন্তব্য মহানদীর দিকে। এনজেপি থেকে মহানদীর দূরত্ব ছিল 50 কিলোমিটার এবং গয়াবাড়ি থেকে মহানদীর দূরত্ব ছিল 6 কিলোমিটার। এই পথ দিয়ে টয় ট্রেন আস্তে আস্তে এগিয়ে চলেছে। এখানে লাইন ক্লিয়ার করা হচ্ছে। একটু আগে নিচে নেমেছিলাম, জানতে পারলাম কি আগের ট্রেনটা নাকি বেলাইন হয়ে গেছিল, তাই জন্য নতুন করে ট্র্যাক ঠিক করে আমাদের ট্রেনকে পাস করাচ্ছে। মহানদী রেলওয়ে স্টেশন, এখানে 1 মিনিট দাঁড়াবে, তারপর আবার এগিয়ে যাবে। ট্রেনের পরের গন্তব্য ছিল কার্শিয়াং। 57 কিলোমিটার দূরত্ব এনজেপি থেকে এই কার্শিয়াংয়ের, আর মহানদী থেকে এর দূরত্ব ছিল 7 কিলোমিটার। সামনে বাড়িঘরগুলো কি সুন্দর লাগছে, আর তার সঙ্গে এই পাহাড়, আর তার সঙ্গে টয় ট্রেন। এই টয় ট্রেন যাত্রার এই 7 কিলোমিটার অর্থাৎ মহানদী থেকে কার্শিয়াংয়ের এই পথটা সবচাইতে সুন্দর, এবং এখানকার চারিপাশের প্রাকৃতিক শোভা মনোমুগ্ধকর। ট্রেন আমাদের এগিয়ে চলেছে তার গতিপথে, আর আমরা চলেছি তার সঙ্গে দার্জিলিংয়ের পথে। অপূর্ব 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 দৃশ্য চারিদিকে। দেখুন পাহাড়ের কোলে রোদ্দুর পড়ে কি সুন্দর লাগছে জায়গাটা, আর চারিদিকে সবুজ আর সবুজ, আর তার মধ্যেখান দিয়ে আমাদের টয় ট্রেন এগিয়ে চলেছে। আমার কাছে অনুরোধ রইল এই টয় ট্রেন চাপতে অন্তত একবার আসবেন, কারণ এই প্রাকৃতিক সৌন্দর্য আর এই চারিদিকে এই টয় ট্রেন করে যাত্রা এক অসাধারণ লাগছে। হতে পারে থেকে এর দূরত্ব অনেকটা, 7 ঘন্টা 7.5 ঘন্টা
কিন্তু ये सपनों के साथी कब आएगी तू कभी मस्तानी कब आएगी तू এই গানটা শুনতে শুনতে যদি আপনি এই টয় ট্রেন দিয়ে করতে করতে দার্জিলিংয়ের পথে এগিয়ে যান, সে যা এক অনুভূতি তা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। সামনের দিকে টয় ট্রেন এগিয়ে যাচ্ছে, চারিপাশটা দেখুন অসাধারণ অসাধারণ লাগছে, প্রাকৃতিক সৌন্দর্য আর এই রাস্তা। আর শুধুই গাইতে ইচ্ছা করছে। ओ मेरे सपनों के रानी कब आएगी तू जाए रुक्त मस्तानी कब आएगी तू बीती जाए जिंदगानी कब आएगी तू चलिया तू चलिया चलिया तू चलिया। হ্যাঁ, আরাধনার সেই বিখ্যাত গান ও মেরে স্বপ্নों की रानी कब आएगी तू, আর সেই বিখ্যাত টয় ট্রেন আজকে আমাদের ভ্রমণ সঙ্গী আঁকাবাঁকা পথ দিয়ে এগিয়ে চলেছে সে তার গন্তব্যের দিকে। আজকে তার গন্তব্য দার্জিলিং। খুব তাড়াতাড়ি কার্শিয়াং আসবে, তারপরে আমরা কার্শিয়াংয়ে দাঁড়িয়ে এগিয়ে যাব দার্জিলিংয়ের পথে। আর যেতে যেতে যে প্রাকৃতিক সৌন্দর্য, এই যে নৈসর্গ সৌন্দর্য চারিপাশে দেখতে দেখতে আমরা যাচ্ছি, তার যে অনুভব, তার যে অনুভূতি মন একদম আনন্দে ভরে দিচ্ছে। কার্শিয়াং ট্রাফিক গার্ড অফিস এখন আমরা ক্রস করলাম, আর আমাদের স্টেশন ট্রেন এখন ঢুকছে কার্শিয়াং স্টেশনে। ছিক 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 করতে করতে পৌঁছে গেলাম আমরা কার্শিয়াংয়ে। আমাদের ট্রেন এইমাত্র কার্শিয়াংয়ে এসে দাঁড়িয়ে, আর এই হচ্ছে কার্শিয়াংয়ের হিল স্টেশন। টয় ট্রেনের কার্শিয়াংয়ের এই স্টেশন। আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে কার্শিয়াং সিটিতে। ট্রেন থেকে ইঞ্জিন আলাদা হয়ে গেল, এইবার সেই ইঞ্জিন অন্য উল্টো দিকের পথে এবার ট্রেনের সঙ্গে ফিট হয়ে আমাদের নিয়ে যাবে দার্জিলিংয়ের পথে। আপার ক্লাস ওয়েটিং রুম, এখানে এসে বিশ্রামও নিতে পারেন একটুখানি। টয়লেট আছে লেডিসদের এবং জেন্টসদের আলাদা আলাদা, তো সেটাও ইউজ করতে পারেন এখানে। কার্শিয়াং থেকে ট্রেন একবার ব্যাকে যাবে, ব্যাকে যাওয়ার পর আবার ট্র্যাক চেঞ্জ করে যাবে দার্জিলিংয়ের পথে। এই কার্শিয়াংয়ে যখন আমাদের ট্রেন থেকে ইঞ্জিন বিচ্ছিন্ন হয়ে গেল, তখন এই ট্রেনের সঙ্গে আরও একটি কামরা যুক্ত হয়, অর্থাৎ আমাদের ইঞ্জিন তখন দুটো নয়, তিনটে কামরাকে নিয়ে এগিয়ে যায় দার্জিলিংয়ের পথে। ট্রেন আমাদের এগিয়ে চলেছে। কার্শিয়াং সিটি দিয়ে টয় ট্রেন এগিয়ে চলেছে, আর এইবার তার গন্তব্য দার্জিলিং। ওই কোণে সূর্য অস্ত গেছে, তার আভা এখনো চারিদিকে দৃশ্যমান। সূর্য ক্রমশ ঢলে পড়ছে পাহাড়ের কোলে, আর আমাদের ট্রেন কার্শিয়াং ছেড়ে এগিয়ে চলেছে টুংয়ের পথে। টুং এনজেপি থেকে 65 কিলোমিটার দূরে অবস্থিত এবং 7 কিলোমিটার দূরে অবস্থিত কার্শিয়াং থেকে টুং। তো আমরা এখন যাচ্ছি টুংয়ের পথে, চলুন। সন্ধ্যা ঘনিয়ে এসেছিল চারিপাশে, তাই টয় ট্রেনের ভেতরে আলো জ্বালিয়ে দেওয়া হয়। আমরা এখন এইমাত্র টুং ছেড়ে এগিয়ে যাচ্ছি। আমাদের টয় ট্রেন টুং ছেড়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে, এরপরে গন্তব্যের দিকে। টয় ট্রেনের পরের গন্তব্য ছিল সোনাদা। এনজেপি থেকে সোনাদার দূরত্ব ছিল 73 কিলোমিটার এবং টুং থেকে ছিল 8 কিলোমিটার দূরত্ব।
কিন্তু আমাদের টয় ট্রেন সোনারায় না দাঁড়িয়ে সোজা ঘুমে গিয়ে দাঁড়ায়। এনজেপি থেকে ঘুমের দূরত্ব ছিল 82 কিলোমিটার। আমাদের ট্রেন অলরেডি প্রচুর লেট ছিল, তাই জন্য হয়তো অনেক স্টেশনে না দাঁড়িয়ে ডিরেক্টলি যতখানি তাড়াতাড়ি পারা যায় এগিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আমরা এখন ঘুমে দাঁড়িয়ে আছি। ট্রেন আর আজ বেশিক্ষণ এখানে দাঁড়ালো না। এই হচ্ছে ঘুম স্টেশন। অ্যাকচুয়ালি অনেক দেরি হয়ে গেছে বলে ট্রেন আর বেশিক্ষণ দাঁড়ালো না, ট্রেন ছেড়ে দিল। ভারতবর্ষের সর্বোচ্চ হিল স্টেশন হচ্ছে ঘুম, এর থেকে উঁচু আর কোনো স্টেশন নেই। এখন ছাড়ছি, গাড়ি হর্ন দিয়ে দিয়েছে। গাড়ি আর বেশিক্ষণ থাকবে না, কারণ গাড়ি এমনিতে অনেক লেট, তাই গাড়ি ছেড়ে দিয়েছে। তো চলুন, এই মাত্র ঘুম স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে আমাদের টয় ট্রেন। 5:30 আমাদের টয় ট্রেন ঢোকার কথা ছিল দার্জিলিংয়ে। এখন ঘড়িতে বাজে 7:08। এখন ঘুম ছাড়ছে। মানে এত লেট ভাবা যায় না। আমরা এখন ট্রেনের ভেতর বসে আছি। বাতাসিয়া লুপ, কিন্তু ট্রেন এখানে একটু সময় দেবে না, এত নিজেরা দেরি করলো আর আমাদের কিছুই আজকে আর দেখায় উঠলো না। এই 360 ডিগ্রি বাতাসিয়া লুপ ঘুরে ট্রেন চলে যায় দার্জিলিংয়ের পথে। আমরা এইমাত্র দার্জিলিংয়ে এসে পৌঁছালাম, আর আমাদের টয় ট্রেন দাঁড়িয়ে আছে। টয় ট্রেনকে বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি দার্জিলিংয়ের হোটেলের দিকে। এই সকাল থেকে বিকেল পর্যন্ত টয় ট্রেনের সঙ্গে এই জার্নি, টয় ট্রেন যাত্রা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সঙ্গে থাকুন, দেখা হবে নতুন পর্বে, নতুন ভিডিও। আজকের মতো গুড নাইট। একবার দেখে নেওয়া যাক কীভাবে টয় ট্রেন বুক করবো আমরা। প্রথমে আইআরসিটিসির ওয়েবসাইটে ঢুকে ফর্মে এনজেপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি এবং 2 ডিজে অর্থাৎ দার্জিলিং লিখে আমরা যে ডেটে যাত্রা করতে চাই সেই ডেটটি সিলেক্ট করে ওকে বাটন টিপে এবং ট্রেন সার্চ করলে আমাদের এনজেপি টু দার্জিলিংয়ের ট্রেনটি দেখতে পাবো। এবং সেখানে চেয়ার কার এবং এফসি দুটি কামরা থাকে। চেয়ার কারের ভাড়া 1500 টাকা এবং এফসির ভাড়া 1400 টাকা। এই অনুযায়ী আমরা যে কামরায় ট্রাভেল করতে চাই সেই কামরাটি সিলেক্ট করে গেট প্যাসেঞ্জার করলে আমাদের এক প্যাসেঞ্জার বলে একটি সাইট খুলে যাবে এবং সেখানে আমরা প্যাসেঞ্জার লিস্ট ভরে দিয়ে সাবমিট করলে আমাদের ট্রেনের টিকিট বুক হয়ে যাবে।